বন্ধুরা, আজকে আমার প্রথম উপকরণটি হলো পাট শাক ভাজা। প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল, দুটো কাঁচা পাকা লঙ্কা দিলাম। তারপর আগের থেকে ধোয়া পাট শাকটি কড়াইতে দিয়ে দিলাম। শাকে আমি একটি আলু ও ছোট ছোট দুটো বেগুন দিয়ে কুচিয়ে রেখেছিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে শাকটি ভাপে বসিয়ে দিলাম। সকালের কিছু জলখাবারে আগের থেকে ময়দা মেখে রেখেছিলাম। এখন লুচিগুলো ভেজে নেব খুব অল্প তেলে। এবার লুচির সাথে খাওয়ার জন্য আলু, ফুলকপির একটি তরকারি, অল্প কালো জিরা ফোড়ন দিয়ে বেশ মাখো করে তৈরি করে নেব। পাশে মোচাটা সেদ্ধ করতে বসিয়ে রাখব। এবার আমার পরের উপকরণটির জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে এই চিকেনটা আগের থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ, কুচো পেঁয়াজ, টক দই দিয়ে। এই চিকেনটা দেশি চিকেন, খুব সুস্বাদু লাগে। যদি আপনাদের আমার রান্নার ঘরোয়া রেসিপিগুলো ভালো লাগে তবে একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দেব। বৃষ্টির দিনে ইলিশ মাছ ভাজা খেতে সবারই ভালো লাগে ভাত দিয়ে। শুধু মাছটি ভালো করে জল দিয়ে ধুয়ে রাখবো, রেখে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো। মাংসটা একটু ভালো করে চারপাশ নাড়াচাড়া করে দেব। তারপরে আপনারা নিজেদের মতন যে যেমন ঝাল খাবেন সেমন লঙ্কা দেবেন। আমি দুটো লঙ্কা দিয়েছি। 1 চামচ ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে
এই মাংসটাকে আলু দিয়ে দেব আর একটু হালকা গরম জল দিয়ে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। তারপরে মিনিট 10 হতে দেব, দিয়েই মাংসটা রেডি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই সুস্থ থাকবেন। নমস্কার।